अगला स्टेशन करुणामयी। दरवाजे बाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें। পরবর্তী স্টেশন করুণাময়ী। দরজা বাঁ দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন। आप देख सकते हैं मेले में होने वाले इंडियन प्लानिट कंपनी SSUTV और आजकल माध्यम देश पब्लिशर রাগের ঘটে সহজেই সহজ মনে ওগো খুব সহজ করে ভাবতে হবে। সহজেই সহজ মনে এই মেলাতে সহজ সহজ মনে ওগো রসের মানুষ হেরে না। Hello.
গল্প যদি কিনতে চাই তারপরে দেখছি দাদা বেরিয়ে গেলে আপনাকে আপনি পেটে ওই গাড়িতে আসাটা এনেছে একটু আপনার কাছে দাদা এই রে আমরা টেক্সট করছি আমি অনেক বলছি বাংলাদেশে আসছি এখন এই যে ওইটা ভালো যা দেয় তাই হ্যালো কি করবা পাঠানো গো এইটাই 6:30 একটা সোনার ফুল লাগে এই বইটা দাও এটা দাও আমার জন্য বাকি থাকলে ওরা সব দিয়ে দেবে খারাপ করে
তোমাদের দেশে গেছিলাম। কত নম্বরের স্টল? Absolutely, absolutely. So আজকে একটা কনসার্ট আছে, হ্যাঁ, সো দ্যাটস এট 7 o'clock. That's happening here outside. স্যার incluso Teresa de Ávila, creo que no nos lo permitiría nada más que la palabra, nada más que la literatura. Esa capacidad de amar a quien has conocido y amarle de verdad, pero con toda la fuerza. Eso solo lo da, creo yo, la palabra y la palabra poética. Y al final, la palabra literaria, y al final Sigo en el intento de asemejarse en conclusión al carácter de las cosas que decía Hierro o a la uno no puede dominar su poema, no puedes entrar a cortar con un machete lo que sí y lo que no. Y no hay jardines vestidos de domingo. En poesía lo que hay es escucha. También lo que busca es que la literatura es la escucha. Otro viene después. Entonces, en ese no poseer, creo que está la idea de abrir las puertas. Está una dramaturga argentina que la poesía y una puerta abierta de par en par para las inocentes, cerrada herméticamente para los inocentes. Y las inocentes, las cosas bien evidentes, una poesía en mi poder. Yo soy cartera, no soy importante de la educación. Me acordé cuando me presenté con el señor me acordaba la señora Cristina Barcelona, que está la presidenta.
মাতৃভাষা বাংলা এবং বিশ্বের অন্য আরও নানা ভাষার যোগাযোগের সেতু হয়ে এসে হাজির হবে বিশ্ব এমনই একটি বহুভাষিক মানব জমিনে এবার ডালপালা মেলতে চলেছে। আমি কি বললাম বলবো আমার পার্টিটা চেঞ্জ করে ডেটটা চেঞ্জ করে এটা চেঞ্জ করে দে এইটাই
থাইল্যান্ড। শ্রাবণী, let's start. হ্যাঁ লম্বা চুল বড় বড় চুল না নামটা লিখে পাঠিয়ে দেবো আমি কি নামটা বলে দেবো আপনাদের সকলকে জানাচ্ছি আমাদের হোটেল খুলে গেছে। আপনারা চাইলে এখানে এসে আমাদের ডেইলি করতে পারেন। আমাদের এখানে কোর্ট আছে, আপনারা সেটা করে ছবি তুলতে পারেন। আমাদের এখানে কেন্দামা আছে, ট্রাই করতে পারেন। আমাদের এখানে আলাদা বই আছে, সেটা আপনারা পড়তে পারেন। থ্যাংক ইউ। একবার উঠিয়ে দিন আর वहाँ पे बैठने का जगह है ना देखा ना पब्लिक लोग बैठा হ্যালো, আমাদের সকলকে জানাই আমাদের যেখানে খুলে গেছে। আপনারা চাইলে আমাদের ডেইলি যাদের অ্যাক্টিভিটি বেশি ট্রাই করতে পারেন। আমাদের এখানে কেন্দামা আছে, আপনারা খেলতে পারেন। আমাদের এখানে হাফি কোর্ট আছে, যেটা আপনারা করে ছবি তুলতে পারেন। আমাদের দেখবেন সেইটা তৈরি তৈরি করে সেই সূত্রে আরও কিছু ব্যাপারে যেখানে ক্ষমতা পরিশ্রম হবে না আমি এখন সবসময় ঘুরতে গেলে ফ্রি থাকি আমি অনেক করতে পারি আপনারা বলছেন ওই সকল ওই উপকার আমাদের এই বইমেলাকে সমৃদ্ধ করে তুলেছেন সেই সকল রাজ্যসমূহ দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, তামিলনাড়ু, কর্ণাটক, গুজরাট, আসাম, উত্তরপ্রদেশ, অরুণাচল প্রদেশ, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, কেরালা, মধ্যপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, তেলেঙ্গানা, ওড়িশা। শঙ্কুই জানি শঙ্কুই
বইকবিরা প্রযোজক সহকারী সূত্রে সিইএসসি বুক লটারি বুক লটারি আর কিছু সময়ের মধ্যেই অর্থাৎ সন্ধ্যে 7টায় অনুষ্ঠিত হবে সিইএসসি স্টলের ওখানে। আপনাদেরকে সূচিত করা হচ্ছে আপনারা যারা লটারিতে অংশগ্রহণ করতে ইচ্ছুক সন্ধ্যা 7টার মধ্যে সিইএসসি কর্নারে আপনারা পৌঁছে যাবেন। Today's CESC Book Lottery, CESC Lottery for book lovers will be declared at the CESC corner at 7 p.m. Book lovers who have already participated in the lottery for today, please visit the stall within 7 p.m. তারা অবশ্যই জানতে চাইবেন সর্বজীবের জীবনের অজানা একসাথে হবে না। তফসিল বিজ্ঞাপন মানুষের সত্যজিৎ 7 মিনিটের সে বিজ্ঞাপনের বিরোধ নিজে নষ্ট করা যায় কেন জানতে পারে সংগ্রহ করুন সত্যজিৎ অংশ। তেমন করে সত্যজিতের গল্পের বাড়ি থেকে চুরি হয়ে গেছিল বিখ্যাত হিন্দু নাট্যের তা দিয়ে হামিদ বানিয়েছিল ছবি জানতে হলে সংগ্রহ করুন সত্যজিৎ অংশ। আগামী 7 তারিখ পর্যন্ত সত্যজিৎ তারা অবশ্যই তাদের কাছে সংগ্রহ রাখবেন। সত্যজিৎকে জানার বোঝার এত ভালো কিছু ওর আগে কখনো হতে পারে না। পুরো 14 বছর মতো ছবি আজকে সবাই আসছে
না না দাদা আমাকে বকা তোমাকে আমি এখানে It's a huge fan base from Kolkata. 3.5 lakh. মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা হয়েছে তার স্থায়ী ঠিকানা। এই ঠিকানার নামকরণ করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং বাপের জন্য
দিন আমি চাবি জানি ফিরে আসে এই দিকটা একটু দেখিয়ে দেবেন দাদা, এই দিকটা একটু দেখিয়ে দেবেন। প্রচুর শিষ্য আছে ঠাকুরের, খুব ভালো ইয়ে হবে। এবং এই ভেতরটাও নিতে পারেন মনে হলে আপনার অসুবিধা না থাকলে। সাজানো হয়েছে খুব সুন্দর করে। ভিডিও করতে পারি তো? হ্যাঁ। নবীন কিশোর, তোমাকে দিলাম ভুবন ডাগার মেঘলা আকাশ, তোমাকে দিলাম বোতাম বিহীন ছেঁড়া শাক, ফুসফুস ভরা হাসি, দুপুর রোদ্রে পায়ে পায়ে ঘোরা, রাত্রির মাঝে চুপ হয়ে শুয়ে থাকা এখন তোমারই। তোমার হাত ভরে নাও, আমার হবে। হ্যাঁ, 46তম কলকাতা বইমেলায় গতকাল আমাদের আপনাদের সাথে যে সকল We also acknowledge all our support received from Government of West Bengal and Vidhannagar Municipal Corporation. We are grateful to noted artist Shubha Prasanna, who has designed the logo of Boimala যদি মাটি বা টবের মধ্যে ফেলেন দেখবেন সেখান থেকে তেজপাতা কাজ আমাদের টেবিলের
আমরা কত বলবো? কারোর লগে কথা কবি না, উপরে উঠায়। ইহ, তেতালায় উঠলেই হলো। আমার ঘরে বলে 3 দিনের বাসি বাসনে মাছি ভ্যান ভ্যান করছে, ডেটল ছিটিয়ে রাখছি। কোনো কথা শুনবি না মায়া, আসছি আমি। আমার ফ্ল্যাটে আগে না আসলে ভালো হবে না বলে দিচ্ছি তোকে। কি আমার আগে দৌড়ে যাবি? স্কুলে 200 মিটারে আমার রেকর্ডটা জানে না। শফিক, শুভরাত্রি কর্মকাণ্ডকে পরিচালনা করার জন্য আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। ধন্যবাদ জ্ঞাপন করি বিধাননগর পুলিশকে, ধন্যবাদ জানাচ্ছি